যুক্তরাজ্যের ট্রাফিক সিস্টেমে প্রতিনিয়ত নতুন নতুন নিয়ম চালু করা হয় এবার দীর্ঘ প্রতীক্ষিত একটি পার্কিং আইন চালু করা হয়েছে ধারণা করা হচ্ছে এতে ব্রিটেন জুড়ে সব ড্রাইভারদের ড্রাইভিং কোয়ালিটি বৃদ্ধি এবং স্বচ্ছতা নিশ্চিত করা সম্ভব হবে গত মঙ্গলবার এই নতুন নিয়ম চালু করা হয় এই দিন ব্রিটিশ পার্কিং অ্যাসোসিয়েশন বিপিএ এবং ইন্টারন্যাশনাল পার্কিং কমিউনিটি মানে আইপিসি প্রাইভেট প্রাইভেট পার্কিং সেক্টরের জন্য নতুন সিঙ্গেল কোড অফ প্র্যাকটিস উন্মোচন করেছে কোডটি ড্রাইভারদের উপকৃত করার লক্ষ্যে এবং প্রাইভেট পার্কিং অপারেশনগুলোতে সামঞ্জস্যতা তৈরি করার লক্ষ্যে বেশ কয়েকটি পরিবর্তন এনেছে এর মধ্যে রয়েছে মোটর চালকদের জন্য বাধ্যতামূলক দশ মিনিটের গ্রেস পিরিয়ড মানসম্মত সাইনবোর্ড এবং প্রাইভেট ল্যান্ডে সব ধরনের পার্কিং অপারেটরদের মধ্যে নিয়মগুলো সমন্বয় করা এছাড়া একটি এপিল চার্টারও চালু করা হয়েছে ধারণা করা হচ্ছে যে এটি গাড়ি চালকদের গাড়ি চালকদের পার্কিং চার্জ চ্যালেঞ্জ করার জন্য আরও ইনস্ট্রাকশন দিবে ব্রিটিশ পার্কিং অ্যাসোসিয়েশনের চিফ এক্সিকিউটিভ এন্ড্রিউ পেস্টার বলেছেন যে তারা প্রাইভেট পার্কিং সেক্টরে একটি সিঙ্গেল কোড অফ প্র্যাকটিস চালু করেছেন ড্রাইভারদের সুবিধা এবং ট্রাফিক সিস্টেমকে আরও উন্নত করতে এসব নতুন নিয়ম চালু করা হয়েছে এর মাধ্যমে ড্রাইভার সহ সব ধরনের স্টেক হোল্ডারগুলো মানে এর সাথে সংশ্লিষ্ট সবাই উপকৃত হবে জানা গেছে দীর্ঘদিন ধরেই মোটরিং সেক্টরে নানা ধরনের সমস্যা নিয়ে উদ্বেগ জানানো জানানো হচ্ছিল এর মধ্যে পার্কিং জরিমানা ছিল অন্যতম নতুন কোডের উদ্দেশ্য হল সমগ্র প্রাইভেট পার্কিং সেক্টরে কোয়ালিটি বাড়ানো এবং চালকদের অন্যায়ভাবে জরিমানা বন্ধ করা নতুন এসব কূট প্রথম প্রথম গত জুন মাসে প্রকাশিত হয় দীর্ঘ অপেক্ষার পর অবশেষে পহেলা অক্টোবর নতুন কূটগুলো চালু করা হয় আশা করা হচ্ছে বিদ্যমান পার্কিং সাইটগুলো আগামী দু সালের শেষের দিকে নতুন নিয়মের সাথে সম্পূর্ণ অ্যাডাপ্ট করা হবে এদিকে নতুন নিয়ম চালু হওয়ায় বিস্ময় প্রকাশ করেছেন রয়্যাল অটোমোবাইল ক্লাব তারা বলছে এসব কোড আরও কয়েক বছর আগেই চালু করা দরকার ছিল কারণ এর মধ্যে অনেক মানুষই অনিজ্যভাবে জরিমানা দিয়েছেন এছাড়া আপনারা যারা বিভিন্ন জায়গায় গাড়ি পার্কিং করবেন আপনাদের উচিত হচ্ছে সেই সব জায়গায় যে ইনস্ট্রাকশনগুলো রয়েছে সেগুলো ভালোভাবে পড়ে বুঝে তারপর পার্কিং করা আর আসম রানা থ্রেবি লন্ডন